প্রেমটা আমি করছিলাম পুরো মনটা দিয়ে, নিঃশ্বাসের ভেতরে মিশিয়ে, দিন রাত তোমার নাম জপে। তুমি ছিলে সেই মানুষ যার চোখের দিকে তাকিয়ে মনে হতো এই তো আমার পৃথিবী। তুমি ছিলে সেই নাম যা কাউকে বলা হয়নি, শুধু নিজের মনের ভেতর রেখেছিলাম। ভাবতাম একদিন তুমি বুঝবে, একদিন আমিও গল্পের নায়ক হব তোমার জীবনে। কিন্তু আজ বুঝি তুমি কেবল গল্পের চরিত্র ছিলে। তুমি ছিলে সেই চরিত্র যে আসে, থাকলেও দূরে থাকে, হাসে, ছুঁয়ে দেয়, কিন্তু মনটা নিজের কাছে রাখে। আমি প্রতিটা মুহূর্তে চাইতাম তোমায় অনুভব করতে। আমার হাসির আড়ালে কান্না লুকিয়েছিল, তোমার কাছে শুধু হাসিটুকুই ছিল যথেষ্ট। তুমি কখনোই পুরোটা আসোনি, তুমি কখনোই ভাবনি আমারও একটা মন আছে, যেটা প্রতিদিন তোমার একটুখানি মনোযোগের জন্য অপেক্ষায় থাকে। তোমার ব্যস্ততা আমার ভালোবাসাকে ছোট করে দিত। তুমি ছিলে, কিন্তু যেন অভিনয়ের মতো, একটা নিখুঁত স্ক্রিপ্টে বাঁধা। আমি খুঁজে পেতাম না তুমি সত্যিই ভালোবাসো নাকি কেবল গল্পটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাও। আমার প্রতিটা কথায় তুমি উপস্থিত ছিলে, আমার প্রতিটা পরিকল্পনায় তুমি জায়গা পেয়ে গেলে। কিন্তু আজ দেখি আমার কোনো পরিকল্পনায় তুমি ছিলে না। তুমি শুধু নিজের প্লটে আমায় একটু একটু জায়গা দিয়েছিলে। আমার স্বপ্নগুলো তোমার জন্য বুনেছিলাম, তুমি শুধু চরিত্র হয়ে এসেছিলে, আবার চলে গেলে। আজও মাঝে মাঝে রাতে ঘুম আসে না, তোমার নামটা মুখে এলেই বুকের ভেতর খালি খালি লাগে। ভালোবাসাটা আজও আছে, কিন্তু সেটা একতরফা হয়ে গেছে। আমি চেয়েছিলাম দুজন মিলে একটা গল্প লিখব, তুমি হয়তো চেয়েছিলে আমি তোমার গল্পে একটা অধ্যায় হয়ে থাকি। আমার প্রশ্নগুলো তুমি ফেলে রেখে গেছো। কেন আমায় বোঝোনি? কেন বলনি কিছু? তোমার নীরবতাই আজ সবচেয়ে বড় ব্যথা। আমি তো তোমায় ভালোবেসেছিলাম ভীষণ, নতুন গল্প শুরু করার আশায়। প্রেমটা আমি করেছিলাম, তুমি কেবল গল্পে এসেছিলে একটু আলো হয়ে, আর আমি আজও আঁধার হয়ে অপেক্ষা করি। হয়তো তুমি আবার কোনো গল্পে ফিরে আসবে, অথবা আমি শিখে নেব গল্পে যারা চরিত্র হয় তারা কখনো ভালোবাসতে আসে না, তারা শুধু একটু আবেগ রেখে চলে যায়।